সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিও দেখতে পাচ্ছেন, গত 4-5 দিন থেকেই বৃষ্টি পড়তেছে সকাল বিকাল রাত পর্যন্ত। তো আসলেই কি অবস্থা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে বাড়িঘর এবং রাস্তাঘাটগুলো। এই যে দেখুন, এদিকে একবারে পুকুর জল ভরে গেছে, কিছু কিছু পুকুরের মাছ একবারে ভেঙে চলে গেছে। আর এদিকে দেখুন, আমাদের গ্রামের অবস্থা এই অবস্থা। বর্ষার দিনে মাছ হয়, কিন্তু এবারে তেমন একটি মাছ নেই, আবার কিছু কিছু জায়গায় মাছ আছে। তো দর্শক আসলে দেখুন, আর আকাশের পরিস্থিতি কি বলবো, আর 4-5 দিন থেকে দেখে আসতেছি সাদা কালো মেঘ, একবারে মনে হয় মাথার উপর দিয়ে যাচ্ছে। আর বৃষ্টি তো লেগেই যাচ্ছে দিন রাত 24 ঘন্টায়। তো দর্শক আসলেই আসলে কি বলবো, এই যে ধান ক্ষেত দেখুন, আর এদিকে আর এখানকার অবস্থাটা দেখুন, ধানে গাছ পড়ে গেছে এই স্রোতের জলের স্রোতে, একবারে অবস্থা খারাপ। আর এই দিকে দেখেন কিছু মানুষ মাছ মারা দেখতেছে। এই যে এদিকে, এটা অনেক দূরেই, আমি জাস্ট ভিডিও করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এখানে একটা রাস্তা, একটা ব্রিজ আছে, ছোট ব্রিজ, সেখানে কিছু মানুষ আছে। আর আমি বর্তমান ছাতা নিয়ে আছি, যার জন্য একটু ভিডিওটা একটু নড়ানড়ি হচ্ছে। দেখুন, এবং রাস্তাটা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাওয়ার মতো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের নদী, এটা আমাদের শেওড়াফুলের নদী বলে গ্রামের। আর এখন যখন এই যে আমাদের গ্রামের রাস্তা, চলাচলের রাস্তা একবারে কাদো ভরা, আর দুই পাশে দুইটা পুকুর আছে, পুকুরে দেখেন ভরপুর জল। কিছু কিছু পুকুরে জল, মাছ পালিয়ে গেছে। এরকমভাবে বৃষ্টি হবে নাগা 4-5 দিন থেকে বৃষ্টি পড়তেছে দিন রাত 24 ঘন্টা, যার জন্য খুবই অবস্থা খারাপ। আর আমাদের গ্রামের বাড়িঘর দেখুন, এবং গাছগাছালি, এদের সুপারি গাছ, তার পাশে ধান ক্ষেত। তো দর্শক আসলেই বর্ষার দিনে আমাদের গ্রামের দৃশ্যটা কেমন দেখলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, গ্রামের পরিবেশকে ভালোবাসুন, গ্রামের দৃশ্যকে ভালোবাসুন।